আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের বাইক হাটে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব ভোরে চলে আসছি বাইক হাটে, মাত্র 9:30 থেকে 10টা বাজে। তো আজকে তাড়াতাড়ি আসার পিছনে কারণ হচ্ছে আমি আজকে একটু দূরে যাব, তাই বাইক হাটটা মিস করতেছি না। আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে চলে আসছি আজকের সপ্তাহের বাইক হাট। তো বন্ধুরা, কথা বলবো না, আজকে জানাবো আজকের বাইক হাটে কী কী ধরনের বাইক উঠেছে এবং এগুলোর প্রায়শ ফুল ডিটেলস। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন রয়েছেন, যদি আমার চ্যানেল ভিডিও দ্বারা উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেল ভিডিও আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ সবার আগে আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, বাইকারের ঠিকানা কিন্তু আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে একটা জানিয়ে দিচ্ছি। বাইকারটি বসে মিরপুর 13 নম্বর BRTA ঠিক পেছনে, এবং এটা সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু বাইকার বসে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করে দেখে আসি আজকের বাইকারে কী কী বাইক উঠেছে। প্রথমে আমরা আজকে যে বাইকটি দেখতেছি, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস। আপনারা দেখতেছেন হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে 60,000 টাকা দাম চাওয়া হয়েছে। যদি এটা ডিটেলস আমরা জানি, এটা হচ্ছে 12 মডেল, 12তে রেজিস্ট্রেশন করা আছে, 100cc একটি বাইক, 20,000+ কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে। মাইলেজ একটু বেশি পাবে। এখন যেই তেলের বাজার, তেলের দাম যেহেতু অনেক বেড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের বাইক কিন্তু আমরা এখন ইউজ করতে পারি, যেহেতু মাইলেজ আপনার 60 দিবে। তো বন্ধুরা, এই বাইকটা দেখতে পারেন এবং দামাদামি করে কিন্তু এর কমে নিতে পারবেন বাইকটা এখান থেকে। 60,000 টাকা দাম চলেছে বাইকটির। বন্ধুরা, পাশে একটি হিরো হাঙ্কের বাইক রয়েছে, যদিও এটার এখনও টাকা আমি পাইনি, তাই আপনাদের ফুল ডিটেলস জানাতে পারতেছি না। অবশ্যই চলে আসবেন এবং বিস্তারিত জানার জেনে দেখে শুনে কিন্তু আপনি দামাদামি করে বাইকটা নিতে পারবেন এখান থেকে। কিন্তু এখানে হিরো ইগনিটরের একটি বাইক চলে আসছে এখন মাত্র, বাইকটার এক ভাই এখানে রাখতেছেন। এটার ফুল ডিটেলসটা আপনাদেরকে জানাতে পারতেছি না, যেহেতু খুব ভোরে চলে আসছি, এখনও ট্যাগ লাগানো হয়নি। হিরো ইগনিটর এই বাইকটাও কিন্তু আপনারা দেখতে পারেন। পাশে রয়েছে রানারের বুলেট একটি বাইক, ব্লু কালারের, আর এটা 15 মডেল। বন্ধুরা, 15তে রেজিস্ট্রেশন করা, 100cc একটি বাইক, 20,000 কিলোর মতো চলেছে। এটার মাইলেজ কিন্তু একটু বেশি পাবেন, 55+ বা 55, 10 বছর কাগজ করা আছে। এটার দাম চাইছে 55,000 টাকা। আপনি কিন্তু এই বাইকটাও দেখতে পারেন, দামাদামি করে কিন্তু আরও কমে এখান থেকে নিতে পারবেন। এর পাশে রয়েছে FZS ইয়ামাহার একটি বাইক, এটার ট্যাগটা কিন্তু আমি এখনও পাইনি, সম্পূর্ণ ব্ল্যাক কালারের। চলে আসতে পারেন বাইকটা এবং দেখে শুনে কিন্তু আপনারা এই বাইকটাও নিতে পারবেন। পাশে রয়েছে পালসার একটি বাইক, 12 মডেল, আর এটা 13তে রেজিস্ট্রেশন করা আছে, ব্ল্যাক কালারের, 150cc একটি বাইক। এটা দেখতেছেন 2002 মডেল, 2012 মডেল, এটা 13তে রেজিস্ট্রেশন করা আছে, 150cc এই বাইকটি। মাইলেজ একটু কম পাবেন, 35 বা এর কাছাকাছি পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এটার দাম চলেছে 1,08,000 টাকা। পাশে রয়েছে ইয়েলো কালার অ্যাপাচি RTR, যদি আমরা একটু ক্লোজ থেকে দেখি এটার ক্যাটালগটা, এটা হচ্ছে অ্যাপাচি RTR 2012 মডেল, 12তে রেজিস্ট্রেশন করা আছে, 150cc একটি বাইক, 16,000+ কিলো চলেছে। এটার মাইলেজ একটু কম পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটাও কিন্তু আপনারা দেখতে পারেন, ইয়েলো কালারের, যদি একটু ক্লোজ দিয়ে দেখেন এই বাইকটি, ইয়েলো ব্ল্যাকের কম্বিনেশন। এটার দাম চলছে 1,05,000 টাকা। আপনি কিন্তু দামাদামি করে আরও কমে নিতে পারবেন। এখানে রয়েছে হুন্ডা হর্নেটের একটি বাইক, খুবই চমৎকার একটি বাইক, এটাও কিন্তু ট্যাগ এখনও পাইনি ভোরে আসার কারণে। এখানে রয়েছে পালসার একটি বাইক। বন্ধুরা, এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্কের একটি বাইক, যদি এটা ক্যাটাগরি দেখেন 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 150cc একটি বাইক, 14,000+ কিলো চলেছে, 35 অ্যাভারেজে মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে পালসার। এই বাইকটি যদি আপনারা দেখেন, এটার ভিউটা সম্ভবত এটাতে কাজ করবে, রং লাগাবে। তো এটার দাম চলেছে 1,30,000 টাকা। বন্ধুরা, পাশে রয়েছে পালসার ডাবল ডিস্কের আরও একটি বাইক, এটা ব্ল্যাক কালারের, এটা 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 150cc একটি বাইক। যদি এক নজর আপনার ট্যাগটা দেখেন, এটার দাম চলেছে 1,50,000 টাকা। বন্ধুরা, পাশে রয়েছে হিরো ইগনিটর একটি বাইক, যদি একটু আগে আমরা হিরো ইগনিটর একটি বাইক দেখেছিলাম, এটা আপনাদেরকে বিস্তারিত জানাতে পারিনি। এটা যদি আপনারা এক নজর দেখেন, এটা হচ্ছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 125cc একটি বাইক, 7,500+ কিলো চলেছে, 55 কিন্তু মাইলেজ পাবেন। এই বাইকগুলো দেখতে পারেন তেল কম খরচের জন্য। এটা 2 বছরের কাগজ করা আছে, 1,00,000 টাকা দাম চাওয়া এই বাইকটির। বন্ধুরা, দামাদামি করে কিন্তু এর চেয়ে বেশি তো কমে আপনারা নিতে পারবেন এখান থেকে বাইক। আপনারা বাইক হাট যে প্রাইসগুলো দেওয়া থাকে, এগুলো কিন্তু ফিক্সড নয়, আপনারা এখানে এসে দেখে শুনে দামাদামি করে এরপরে কিন্তু যে কোনো একটি বাইক আপনি নিতে পারবেন। আজকে কিন্তু অনেক বাইক উঠেছে, যদিও একেবারে ভোর সকালে চলে আসছে। দেখেন, মানুষ কিন্তু আসতেছে, অনেক মানুষ এখনও আসে নাই,
তো চলে আসতে পারেন বাইক হাট কিন্তু সকাল সন্ধ্যা 7টা পর্যন্ত আছে এবং অনেকগুলো বাইক থেকে কিন্তু দামাদামি করে দাম কষাকষি করে আপনার পছন্দের যে কোনো একটি বাইক নিতে পারবেন এখান থেকে। তো এখানে রয়েছে অ্যাপাচি RTR 4B ডাবল ডিস্কের একটি বাইক, ব্লু কালারের, 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, 5000 প্লাস কিলো চলেছে। 160 সিসির এই বাইকটি নন এফআই বাট ABS একটি বাইক, দাম চাচ্ছে 1,92,000 টাকা। এই বাইকটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এটা যদি এক নজর দেখেন আপনারা এটার ভিউটা, আমি দূর থেকে ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। ওকে, এর পাশে রয়েছে ডিসকভার 125-এর একটি বাইক, এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে। 125 সিসির এই বাইকটিও মাইলেজ কিন্তু আপনারা 50 পাবেন। আবারও বলছি, তেল যেহেতু দাম বেড়ে গেছে, আপনারা মাইলেজ যেগুলো বেশি পায় সেই বাইকগুলো কিন্তু দেখতে পারেন। ডিসকভার এই বাইকটাও দেখতে পারেন, দামটা হচ্ছে যদি 1 লক্ষ টাকা, দামাদামি করে কিন্তু আরও কমে নিতে পারবেন। 9000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে এই বাইকটির। প্লাটিনা একটি বাইক এখানে রয়েছে, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 100 সিসির একটি বাইক। বন্ধুরা ক্লোজলি দেখাতে পারতেছে না, পাশে কিন্তু কাদা আছে, তারপর আমি টেনে দেখানোর চেষ্টা করতেছি। এটা 100 সিসির এই বাইকটি 14,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, দ্যাট মিনস 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। 85,000 টাকা কিন্তু দামটা হচ্ছে এই বাইকটির, দামাদামি করে কিন্তু আরও কমেও নিতে পারবেন। আপনার পাশে কিন্তু অ্যাভারেজ ভার্সন 1-এর হোয়াইট, ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে একটি চমৎকার বাইক রয়েছে, যদিও আগের একটি বাইক। আপনারা এই বাইকটিও দেখতে পারেন, এটার মাইলেজ একটু কম পাবে। 153 সিসির একটি বাইক, 11 মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে, 18,000 প্লাস কিলো চলেছে, 10 বছরে কিন্তু পেপারস করা আছে। 1,10,000 টাকা দাম চলেছে এই বাইকটির। বন্ধুরা বলে রাখছি, আজকে কিন্তু খুব ভোরে চলে আসছি বাইক হাটে এবং আপনাদের জন্য আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে বা সরাসরি কিন্তু বাইক হাটে চলে আসতে পারেন এবং দেখে শুনে দামাদামি করে আপনার পছন্দের বাইকটা এখান থেকে নিতে পারবেন। প্লাটিনার আরও একটি বাইক রয়েছে এখানে, 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 110 সিসির একটি বাইক, একেবারে চকচকে করতেছে, একটু ফ্রেশ কন্ডিশনের মনে হচ্ছে আমার কাছে। যিনি চালিয়েছেন খুবই যত্ন সহকারে, আপনারা কিন্তু বাইকটি দেখতে পারেন। এটা 2,500 কিলোর মতো চলেছে, 55 প্লাস মাইলেজ পাবেন। বন্ধুরা আবারও বলছি, তেলের দাম যেহেতু বেড়ে গেছে, আপনারা কিন্তু যেগুলো মাইলেজ বেশি পায় আপাতত কাজের জন্য কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। 1,20,000 টাকা দাম চলেছে বাইকটির, তারপরে দামাদামি করে কিন্তু একটু কমেও নিতে পারবেন এই বাইকটি এখান থেকে। আপনার পাশে রয়েছে এসপি শাইনের একটি বাইক, 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 125 সিসির একটি বাইক, 7,000 প্লাস কিলো চলেছে, এটাও 55 প্লাস মাইলেজ পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। 1,10,000 টাকা দাম চলেছে এই বাইকটিরও। আমাদের পাশে রয়েছে টিভিএস ভিক্টর, একেবারে ওল্ড একটি মডেল, ঠেকার কাজ চালানোর জন্য কিন্তু এই বাইকটি নিতে পারেন। আপনারা যারা 20-30,000 টাকায় বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটার দাম 33,000 চাওয়া হয়েছে, আমার মনে হয় 30-এর নিচে আপনারা এই বাইকটা নিতে পারবেন। 10 বছরের ট্যাক্স টোকেন করা ছিল এই বাইকটির, মাইলেজ 45 পাবে, যদিও কম দামের মধ্যে এই বাইকটা কিন্তু নিতে পারেন চালানো শেখার জন্য, ফুড ডেলিভারির জন্য, এই মুহূর্তে কাজে লাগানোর জন্য। বন্ধুরা এই পাশে রয়েছে ইয়ামা সালোটের একটি বাইক, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, কিলো চলেছে 9,000 প্লাস, 55 কিন্তু এটাও মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। 1,12,000 টাকা দাম চলেছে এই বাইকটির। ইয়ামা এই বাইকটিও কিন্তু দামাদামি করে আরও কমে নিতে পারবেন। এখানে হচ্ছে টিভিএস স্ট্রাইকার একটি বাইক, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 25 সিসির একটি বাইক, 8,000 প্লাস কিলো চলেছে, 55 কিন্তু এটাও মাইলেজ পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। 95,000 টাকা দাম চলেছে এই বাইকটির, যদি এটা এর ভিউটা আপনারা দেখেন। আসলে 25 সিসি স্ট্রাইকার এই বাইকটিও কিন্তু আপনারা দেখতে পারেন, দামাদামি করে কিন্তু আর কমে নিতে পারবেন। রানারের বোল্ট একটি বাইক রয়েছে, আর ছোটোখাটো বাইকের মধ্যে কিন্তু এই বাইকটা খুব চমৎকার একটি বাইক। এটা হচ্ছে 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 13,000 প্লাস কিলো চলেছে, একটু স্টাইলিস্টও মধ্যে, যারা ছোটোখাটোর মধ্যে স্টাইলিস্ট কমের মধ্যে বাইক খুঁজতেছেন এই বাইকটা দেখতে পারেন। 13,000 প্লাস কিলো চলেছে, এভারেজ মাইলেজ 40 পাবেন। 165 সিসির একটি বাইক, দাম চাওয়া হয়েছে 1,20,000 টাকা, দামাদামি করে কিন্তু আরও কিছু কম আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে হিরো হাঙ্কের রেড কালার একটি বাইক, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার এবং খুবই চকচকে করতেছে। যিনি চালিয়েছেন তিনি কিন্তু খুব যত্ন সহকারে চালিয়েছেন এই বাইকটি, যদি এটার কন্ডিশন আপনারা একটু দেখেন। এটা 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 8,000 প্লাস কিলো চলেছে, এভারেজ মাইলেজ আপনার 40 পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 1,06,000 টাকা। পাশে রয়েছে অ্যাভেঞ্জারের একটি বাইক। বন্ধুরা যারা এই স্টাইলের বাইক খুঁজতেছেন তারা কিন্তু প্রতি সপ্তাহে অ্যাভেঞ্জারের একটি কালেকশন থাকে, এটা কিন্তু দেখতে পারেন। 17 মডেল,
17 রেজিস্ট্রেশন করা 150 সিসি একটি বাইক, 14,000 প্লাস কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 35 পাবেন। এটার দাম চলছে 1,57,000 টাকা। পাশে রয়েছে টিভিএস GLX এর একটি বাইক, এটাও কিন্তু মাইলেজ আপনারা বেশি পাবেন 50, 8-এর মডেল যদিও। এটার 8-এর মডেল, 8 রেজিস্ট্রেশন করা আছে। বাইক হাটের ভাই একজন বাইকে জিজ্ঞাসা করেন। 100 সিসির একটি বাইক, এটা 29,000 প্লাস কিলো চলেছে, এভারেজ মাইলেজ 50 পাবেন, 10 বছর কাগজ করা আছে। এটার দাম চলছে 68,000 টাকা। টিভিএস GLX এই বাইকটি কিন্তু দেখতে পারেন বন্ধুরা, 68,000 টাকা দাম চলছে এই বাইকটির। পাশে রয়েছে টিভিএস এর আরও একটি বাইক স্ট্রাইকার, এটার ক্যাটালগটা আমরা এখনও পাইনি। যদি সকালে চলে আসি আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন, এটার ক্যাটালগটা হয়তো কিছুক্ষণ পরে লাগাবে। এখানে হুন্ডার একটি বাইক রয়েছে লিভো, হুন্ডা লিভোর এই বাইকটিরও ক্যাটালগ আমি এখনও পাইনি। এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, চলে আসতে পারেন বাইক হাটে এবং নিয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইক। হিরো ইগনিটর 125 একটি বাইক রয়েছে এখানে। বন্ধুরা খুব ভোরে আসার কারণে কিন্তু অনেকগুলো ট্যাগ আমি মিস করেছি। এখানে টিভিএস স্ট্রাইকারের একটি বাইক রয়েছে রেড কালারের, আরও একটি রয়েছে টিভিএস ডিসকভার একটি বাইক ব্লু কালারের। পাশে রয়েছে পালসার একটি বাইক ব্লু কালারের, যদিও এটার বিস্তারিত ওইগুলোর বিস্তারিত কিন্তু আমি জানাতে পারছি না, খুবই দুঃখিত। পালসারের আরও একটি বাইক রয়েছে ব্ল্যাক কালারের, পালসারের আরও একটি বাইক রয়েছে এখানে ব্ল্যাক রেডের কম্বিনেশন। এখানে কিন্তু অনেকগুলো বাইক রয়েছে, এগুলো কিন্তু লাখের নিচে বা লাখের কাছাকাছি হবে মেবি, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এখানে রয়েছে হিরো হাঙ্কের একটি বাইক, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। 18 মডেল, 78 রেজিস্ট্রেশন করা 150 সিসি একটি বাইক, 14,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, অ্যাভারেজ মাইলেজ 40 পাবেন। এটার দাম চাওয়া হয়েছে 1,10,000 টাকা। তোমরা দামাদামি করে কিন্তু আরও কমেও এখান থেকে এই বাইকটা নিতে পারবেন আপনারা। তোমরা এখানে 4B দুইটা বাইক রয়েছে, দুইটা কিন্তু রেড কালারের। যেহেতু খুব আগে চলে আসছে, এখনও কাজ শেষ হয়নি ট্যাগের, তাই কিন্তু এখনও ট্যাগ লাগানো হয়নি। এখানে রয়েছে হিরো ইগনিটরের একটি বাইক 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা 125 একটি বাইক, 4,000 প্লাস কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 40 পাবেন, 2 বছর কাগজ করা আছে। এটার দাম চাওয়া হয়েছে 1,23,000 টাকা। দ্যাট মিনস আস্কিং প্রাইস 1,23,000 টাকা। দামাদামি করে আরও কমেও কিন্তু নিতে পারবেন বাইকটা এখান থেকে। রয়েছে এখানে রয়েছে হোন্ডা এক্স ব্লেডের একটি বাইক, এই বাইকটা কিন্তু খুবই চমৎকার একটি বাইক। এটা হচ্ছে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা 160 সিসির একটি বাইক, 7,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। আস্তে আস্তে কিন্তু বাইকহাটে মানুষ আসতে শুরু করেছে। এখানে রয়েছে টিভিএস 4B ডাবল ডিস্কের একটি বাইক, এটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা 160 সিসির একটি বাইক, 2 বছর কাগজ করা আছে। দাম চাওয়া হচ্ছে 1,52,000 টাকা। ব্লু কালার 4B এই বাইকটি, দাম চাওয়া হচ্ছে 1,52,000 টাকা। এখানে অ্যাপাচি RTR একটি বাইক রয়েছে ব্লু কালারের, অ্যাপাচি RTR বাইক। বন্ধুরা জানানোর চেষ্টা করতেছে আজকে বাইকহাটে কী বাইক উঠেছে। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু বাইকহাটে আরও বাইক উঠতেছে, ভিডিও শেষে আমরা আরও কিছু বাইক দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে পালসার একটি বাইক 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 16,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। দাম চাওয়া হয়েছে 1,30,000 টাকা। বন্ধুরা পাশে রয়েছে জিক্সার একটি বাইক ডাবল ডিস্কের, এটা কিন্তু ব্ল্যাক কালার এবং সামান্য এটা কী কালার বলে, মেরুন কালার মেবি। তো এইটার দাম চাওয়া হয়েছে 1,55,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি কারে কমে নিতে পারবেন। এটা 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 19,000 প্লাস কিলো চলেছে, 155 সিসির একটি বাইক, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, মাইলেজ 40 পাবেন। FZS ভার্সন 3 একটি বাইক রয়েছে এখানে, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 150 সিসির একটি বাইক, 11,000 প্লাস কিলো চলেছে, এটা কিন্তু FI ABS, 45 অ্যাভারেজ মাইলেজ পাবেন। দাম চাওয়া হচ্ছে 2,08,000 টাকা। ওটা এখানে রয়েছে হুন্ডা হর্নেটের একটি বাইক, এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 160 সিসি একটি বাইক, কিলো চলেছে 40,000 প্লাস, মাইলেজ 40 পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। দাম চাইছে 1,35,000 টাকা। দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। এখানে রয়েছে অ্যাপাচি 4B একটি বাইক, 4B X কানেক্ট 21-এর মডেল, এটা কিন্তু শোরুম কন্ডিশনের বাইক, অন টেস্টের একটি বাইক, 8,000 প্লাস কিলো চলেছে, 160 সিসি একটি বাইক, ব্ল্যাক কালারের। এটার দাম চলছে 1,65,000 টাকা। যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু কাগজ করা হবে। যারা একেবারে ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, নাম ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু ঝামেলা একেবারেই কম। তাছাড়াও বাইকহাটে কিন্তু নাম ট্রান্সফার খুবই ঝামেলা মুক্ত, কেননা একেবারে লিগেল মালিক ছাড়া কিন্তু বাইকহাটে বাইক উঠানো হয় না। যার নাম তার নামেই কিন্তু
যার নামে করা বাইক তার নামে কিন্তু বাইক যদি নাম করা না থাকে, মানে কাগজ করা না থাকে, তাহলে কিন্তু বাইক হাটে এখানে বাইক উঠায় না। এখানে জিক্সার সিঙ্গেল এক্স একটি বাইক রয়েছে ব্লু কালার, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা আছে, 2000-এর মতো কিলো চলেছে, এভারেজ মাইলেজ 40 পাবেন, 155 সিসি বাইকটি 2 বছর কাগজ করা আছে, দাম চাইছে 1,80,000 টাকা। বন্ধু রয়েছে পালসার ডাবল ডিস্কের একটি বাইক, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির একটি 150 সিসি একটি বাইক, 2180 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দাম চাইছে 1,75,000 টাকা। বন্ধু এখানে রয়েছে হুন্ডা এক্স ব্লেডের একটি বাইক, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগে খুবই, অনেকটা আর্মি কালারের মতো, অ্যাশ কালার। যদি এটার এক নজর দেখি ক্যাটালগটা, 22-এর মডেল, 22-এর মডেল মেবি 22-এর রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি একটি বাইক, 1840 প্লাস কিলো চলেছে, পার 45 মাইলেজ পাবেন, 10 বছর কাগজ করা আছে, দাম চাইছে 2,03,000 টাকা। এখানে হচ্ছে হিরো থ্রিলার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এই বাইকটাও কিন্তু আমার কাছে একটু ভালো লাগে, এটা কেমন আমি আসলে জানি না, এটা অনটেস্টেড শোরুম কন্ডিশনের বাইক, FI ABS রয়েছে বাইকটাতে, একবার ফ্রেশ কন্ডিশনে 3000 নিচে কিলো চলেছে। যদি এই বাইকটা দেখেন আপনারা, এটার দাম চলছে 1,55,000 টাকা, 160 সিসি একটি বাইক, এভারেজ মাইলেজ 45 পাবেন। এখানে হচ্ছে পালসার NS-এর একটি বাইক, রেড কালার, অনেকে পালসার NS-এর বাইক খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু ABS সিস্টেম রয়েছে, এটা ডুয়েল চ্যানেলের একটি বাইক, এটা 21-এর মডেল, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন শোরুম কন্ডিশনে, 160 সিসি একটি বাইক, 2000-এর মতো কিলো চলেছে, 40 এভারেজ মাইলেজ পাবেন, দাম চলছে 1,95,000 টাকা। এখানে রয়েছে FZS-এর একটি মডেল ভার্সন 3 ডাবল ডিস্কের একটি বাইক, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা আছে, এটা কিলো চলেছে 3000-এর মতো, 45 এভারেজ মাইলেজ পাবেন, এটা হচ্ছে FI ABS, 2 বছর কাগজ করা আছে, এটার দাম চলছে 2,33,000 টাকা। এখানে রয়েছে FZS ভার্সন 3 একটি বাইক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 7000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, এটা কিন্তু FI ABS, দাম চলছে 2,22,000 টাকা। এখানে হচ্ছে FZS ভার্সন 2-এর একটি বাইক, ডাবল ডিস্কের, এটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা আছে, এটা FI নন ABS একটি বাইক, 10 বছরের কাগজ করা আছে, 2,500-এর মতো কিলো চলেছে, এটাও কিন্তু যিনি চালিয়েছেন খুবই যত্ন সহকারে চালিয়েছেন, এটার দাম চলছে 2,15,000 টাকা, দামাদামি করে আরও কমে কিন্তু এখান থেকে বাইকটা নিতে পারবেন। পাশে রয়েছে FZS ভার্সন 2-এর একটি বাইক, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 6,000 প্লাস কিলো চলেছে, মাইলেজ 40 পাবেন, 2 বছর কাগজ করা আছে, এটা FI নন ABS একটি বাইক, 2,15,000 টাকা দাম চলেছে এই বাইকটি। তো এখানে FZS-এর আরও একটি বাইক রয়েছে, এখানে কিন্তু FZS-এর কালেকশন অনেক রয়েছে বন্ধুরা, এই যে রেড কালার থেকে শুরু করে 1 2 3 4 5 6টা FZS-এর কালেকশন এখানে রয়েছে, ভার্সন 2, ভার্সন 3, ডাবল ডিস্ক এখানে রয়েছে ভার্সন 2-এর একটি বাইক, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা আছে, 10,000 প্লাস কিলো চলেছে, FI নন ABS একটি বাইক, 2 বছরের কাগজ করা আছে, দাম চলছে 1,97,000 টাকা। পাশে রয়েছে FZS ভার্সন 2 একটি বাইক, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা আছে, 150 একটি বাইক, 9,000 প্লাস কিলো চলেছে, FI নন ABS, এটার দাম চলছে 1,97,000 টাকা। অ্যাপাচি 4B ব্ল্যাক কালার একটি বাইক রয়েছে এখানে, এটা কিন্তু